আমাদের এই আয়রনের বিটটা দেখছেন, আয়রনের বিটটা দেখছেন, এই আয়রনের বিটটা সবসময় কালো থাকতে হবে। কি থাকতে হবে? কালো থাকতে হবে। এটা যদি সরি সাদা থাকতে হবে। কি থাকতে হবে? সাদা থাকতে হবে। এটা যদি কালো থাকে কাজ হবে? কাজ হবে না। ঠিক আছে, এখন আমাদের এটা গরম হয়েছে, দেখি তো গরম হয়েছে। ঠিক আছে, এটা এটা গরম থাকলে কাজ হবে? হবে না। এটা কি করতে হবে? সাদা করতে হবে। সাদা করার জন্য আমরা সর্বপ্রথম এখানে লিড নিব। কি নিব? লিড নিব। একটু বেশি একটু লিড নিয়ে নিই এটাতে। ওকে, এখন আমরা এই লিড এটা এটা একটু ঘষে ঘষে একটু সাদা করবো লিডের উপর। ঠিক আছে, নাহলে কিন্তু লিড ধরবে না। যতক্ষণ পর্যন্ত এটা সাদা হবে না ততক্ষণ পর্যন্ত আমার আয়রন কি করবে না, কাজ করবে না। এটা সবসময় খেয়াল রাখতে হবে। হয়েছে? হচ্ছে না এখন, আস্তে আস্তে হচ্ছে না, কিন্তু এরকম হবে না, আমাদের আরো করতে হবে। মোটামুটি হয়েছে না? সাদা হলে এই যে এখানে আমরা আমি আমি এটা না, এটা দিয়ে দেখাই। এটা দিয়ে যেহেতু আগে কাজ করা আছে, কাজ করা ছাড়া একটা দেখাই। আমরা এই বোর্ডটা সবসময় এখানে লাগাবো। লাগানোর পর একটু পেস্ট দিব। ঠিক আছে, একটা ফ্রেশ বোর্ড দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বড় বড় যেগুলো আছে এগুলাতে। ঠিক আছে, মাঝখানে যে ফটোগুলো আছে না, ওই ফটোগুলাতে আমি সর্বপ্রথম কি দিচ্ছি? পেস্ট দিচ্ছি। ঠিক আছে, এরপর আমি লিড দিয়ে এগুলো একটু সাদা করতে হবে। এই যে সোল্ডারিং করে এটা একটু সাদা করতে হবে। ঠিক আছে, হয়েছে? হয়েছে কিনা? পেস্ট না দিলে কিন্তু হবে না, পেস্ট না দিলে কিন্তু কাজ হবে না। এরপর আসি, আমি এখন নিব জাম্পার ওয়্যার নিব। এই যে জাম্পার ওয়্যার, জাম্পার ওয়্যারটা নিয়ে আমি এই জায়গায় এই জাম্পার ওয়্যারের একটা প্রলেপ বসাতে হবে, সাদা একটা প্রলেপ বসাতে হবে। এটা গোল্ডেন কালার আছে না, সাদা একটা প্রলেপ বসাতে হবে। ঠিক আছে, হয়েছে? সাদা হয়েছে? হয়েছে সাদা? এই সাদাটা এই যে আমরা কখনো এভাবে কাজ করবো না। এভাবে কাজ করতে কি করবে? হাত কাঁপবে। হাত এভাবে রাখতে হবে, এই যে এভাবে এক জায়গায় রাখতে হবে। তাহলে আমার হাত কাঁপতেছে? কাঁপতেছে না। কিন্তু আমি এভাবে যদি কাজ করি, এভাবে কাজ করবো, হাত অটোমেটিক কাঁপবে, হবে না। আর বসানোর সময় এই আমার হাতের পজিশন ঠিক রাখতে হবে। এই যে আমার হাতের পজিশন এভাবে বসেছি, আমার হাত কি কাঁপতেছে, নড়তেছে? নড়াচড়া করলে হাত, এরপরে আরেকটা নিবে এরকম নিয়ে আবার সেম যেখানে লিট আছে এখানে এটাকে একটু সাদা করব। সাদা হয়েছে? হয়েছে কিনা? ওকে, সাদা হওয়ার পর এখন আমি কি করব? সেম ভাবে আমি আবার ধরবো। ধরার পর এই যে শেষ হয়ে গেছে। হয়েছে না? ওকে, এটাই হচ্ছে আমাদের কাজ। তাহলে এভাবে করে আমি কি করব? সর্বপ্রথম চারপাশে কি করব? ফিল আপ করবো। ফিল আপ করার পর আবার কি করব? নেক্সট যেগুলোতে লিড আছে এগুলোতে লিড দেওয়ার প্রয়োজন নাই, যেগুলোতে লিড আছে শুধু পেজ দিয়ে করবেন। নেক্সট আবার এই যে পাশেগুলোতে আস্তে আস্তে করবো। ঠিক আছে, তাহলে আমার জিনিসটা বুঝা গেছে কিনা? কিভাবে আমরা কাজটা করবো বুঝা গেছে? ঠিক আছে, সবাই পারবেন তো? কেউ যদি না বুঝে থাকেন বলতে পারেন। কে বুঝে নাই? বুঝে নাই কে? সবাই বুঝছি? ওকে।